হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। আর আমি কিন্তু এখানে অনেকগুলো টয় ভেহিকেলকে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছি, একেবারে কালারফুল এবং ইমপ্রেসিভ একটা লুকের টয় ভেহিকেল। আর প্রতিটা টয় কিন্তু আমি একে একে হ্যান্ড ড্রাইভ করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। তো প্রথমে কিন্তু আমি এই পিঙ্ক কালারের সিএনজি টয় অটোরিক্সাটিকে হ্যান্ড ড্রাইভ করবো, একেবারে 3 হুইলের একটি পিঙ্ক কালারের সিএনজি টয় অটোরিক্সা। বন্ধুরা, আমি কিন্তু এই সিএনজি টয় অটোরিক্সাটিকে একেবারে হ্যান্ড ড্রাইভ করে তোমাদেরকে দেখালাম। তা এটা খুবই চমৎকার একটি কালারফুল অটোরিক্সা। দেখো, একেবারে মেটাল কোয়ালিটির একটি টয় সিএনজি অটোরিক্সা। আর এরপরে কিন্তু আমি চলে যাব পরবর্তী টয় ভেহিকেলের কাছে। ওয়াও বন্ধুরা, দেখো এরপরে কিন্তু রয়েছে আরও একটি টয় অটোরিক্সা। আর এটা কিন্তু একেবারে ইয়েলো কম্বিনেশন এবং হোয়াইট মিক্স রয়েছে, আর এটাও 3 হুইলে গড়া। তো চলো এটাকে আমরা হ্যান্ড ড্রাইভ করি। ওয়াও বন্ধুরা, দেখো আমি কিন্তু এই টয় ভেহিকেলটাকেও হ্যান্ড ড্রাইভ করে রেখে দিয়েছি, একেবারে সেম দুইটি মেটাল কোয়ালিটির টয় সিএনজি অটোরিক্সা। আর এরপরে কিন্তু আমরা পরবর্তী টয় ভেহিকেলটিকে হ্যান্ড ড্রাইভ করে তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। তো চলো প্রথমেই ওয়াও গাইজ, দেখো আমি কিন্তু এই টয় ভেহিকেলটাকেও পার্কিং জোনে রেখে দিয়েছি। একে একে আমি 3টি টয় ভেহিকেলকে কিন্তু হ্যান্ড ড্রাইভ করে দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে একটি অয়েল ট্যাঙ্কার বা ফিউল ট্যাঙ্কার বলতে পারো, 6 হুইলে করা এই অয়েল ট্যাঙ্কারটি খুবই অসাধারণ একটি টয় ভেহিকেল। তো এরপরে কিন্তু আমরা চলে যাব পরবর্তী টয় ভেহিকেলের কাছে। আর বন্ধুরা, এরপরে কিন্তু রয়েছে একটি ট্যুরিস্ট বাস। দেখো, ইয়েলো কম্বিনেশনের একটি ট্যুরিস্ট বাস, আর এর গায়ে কিন্তু রয়েছে অনেকগুলো স্টিকার লাগানো। আর 4 হুইলের এই ট্যুরিস্ট বাসটিকে আমি এখন হ্যান্ড ড্রাইভ করবো। ওয়াও গাইজ, দেখো আমি কিন্তু 4 নাম্বার টয়টাকেও হ্যান্ড ড্রাইভ করে রেখে দিয়েছি। তো চলো আমরা কিন্তু এরপরের টয় ভেহিকেলটাকে হ্যান্ড ড্রাইভ করবো। আর এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি সুপার সিটি বাস। আর এই বাসটি কিন্তু একেবারে একটা মেটাল কোয়ালিটির বাস, একেবারে রিয়েলিস্টিক একটি হাই স্পিড বাস। তো এটা এখন আমরা এটাকে হ্যান্ড ড্রাইভ করবো। বন্ধুরা, দেখো আমরা কিন্তু এই টয় ভেহিকেলটাকেও হ্যান্ড ড্রাইভ করে রেখে দিয়েছি। আর এটা কিন্তু একেবারে একটা সুপার সিটি বাস, আর এর চাকাগুলো বেশ কালারফুল, দুইটি কালার কম্বিনেশনে গড়া। দেখো, একেবারে ইমপ্রেসিভ একটা লুকের টয় ভেহিকেল। এরপরে আমরা চলে যাব পরবর্তী টয় ভেহিকেলের কাছে। ওয়াও বন্ধুরা, দেখো এরপরে কিন্তু রয়েছে শুধুমাত্র একটা টয় ভেহিকেল। আর এটা কিন্তু একটা কেস ট্র্যাক বা অ্যানিম্যাল ট্র্যাক বলতে পারো। আর এর ভেতরে কিন্তু রয়েছে একটি কাউ বা গরু। দেখো, আর এটাকে এখন আমি হ্যান্ড ড্রাইভ করবো। ওয়াও গাইজ, দেখো আমি কিন্তু এই লাস্ট টয় ভেহিকেলটাকেও হ্যান্ড ড্রাইভ করে রেখে দিয়েছি। আর এর ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ একটি হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশনের একটি কাউ বা গরু। আর এটা কিন্তু 6 হুইলে গড়া সম্পূর্ণ, একেবারে একটা কালারফুল টয় ভেহিকেল। আর সবগুলো টয় ভেহিকেলকে কিন্তু আমি পার্কিং জোনে রেখে দিয়েছি এবং ইন্ট্রোডিউসও করিয়ে দিয়েছি। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।